আজকে আমি সিঙ্গেল নিডল মেশিনের একটা মারাত্মক সমস্যা নিয়ে কথা বলবো। তা হচ্ছে একবার সেলাই হওয়ার পরে দ্বিতীয়বার আর সেলাই হয় না। বাট প্রথম স্টিচিং হওয়ার পরে সেকেন্ড স্টিচিংটা হইতে গেলে ও আর সেলাই ধরতেছে না। এই সমস্যাগুলো যদি হয় তাহলে অনেক সময় লেগে যায় মেশিনটা রেডি করতে। হ্যাঁ, দেখুন আমার একবার স্টিচিং হয়েছে বাট আরেকবার হচ্ছে না। এরকম যদি সমস্যা হয় তাহলে আপনি কিভাবে সমাধান করবেন? খুব দ্রুতভাবে সমাধান করার জন্য কি চেক করতে হবে? কোন কম্পোনেন্টস আপনাকে সেটআপ দেখে নিতে হবে? বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদেরকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে তা হচ্ছে পিকারটাকে চেক করে নিতে হবে। হ্যাঁ, সলোনয়েডের সাথে যেই স্ক্রুটা দিয়ে পিকারটা অ্যাডজাস্ট করা আছে সেই পিকারটাকে আপনি সেট করে নিতে হবে। পিকারটা যদি ঠিক না থাকে তাহলে আপনার ববিনের থ্রেডটাকে ঠিকমতো ওয়ার্ক করাতে পারবে না, কাজ করবে না। তো ববিনের থ্রেডটাই আমাদের হচ্ছে মেইন সমস্যা। কী সমস্যা? ববিন দ্বিতীয়বার আমরা যখন সেলাই করি প্রথমবার থ্রেডটা বড় থাকে, দ্বিতীয়বার যখন কাটিং করে তখনও আর হচ্ছে ও স্টিচিং করতে পারে না। তো এটা হচ্ছে ববিনের সমস্যা। আমরা পিকারটাকে হালকা অ্যাডজাস্ট করে চেক করে দেখি। দেখুন এখন মনে হচ্ছে যে ঠিক আছে, বাট আমি যখন আরও কিছুক্ষণ চালাবো তখন বুঝতে পারবো এটা ঠিক আছে কিনা। দেখুন আমার থ্রেডটা কেটে গেছে, তার মানে কি আমার মেশিনটা এখনও ঠিক হয়নি। আমি পিকার চেক করেছি, তারপরে নেক্সটে কী চেক করব? আপনি একদম ফিক্সড নাইফটাকে অ্যাডজাস্ট করবেন। ফিক্সড নাইফটাকে এইভাবে অ্যাডজাস্ট করবেন, এখানে যে ডায়াগ্রামটা দেওয়া আছে এই ডায়াগ্রাম অনুযায়ী অ্যাডজাস্ট করবেন ফিক্সড নাইফ এবং থ্রেড সাপোর্টিং পাত্তি, তারপর হচ্ছে আপনার এই মুভিং নাইফ। এই তিনটা জিনিস আপনি ফিক্সড নাইফটা থাকবে মুভিং নাইফের ছিদ্রের মাঝখানে। মুভিং নাইফের যে হোলটা আছে সেই হোলের মিডিলে সেন্টারে থাকবে হচ্ছে ফিক্সড নাইফটা। এভাবে আপনি সেট করে দিবেন। তো এই সেটআপগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার ববিনের থ্রেডটা ক্যাচ করে ধরে রাখতে পারবে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি ববিনের থ্রেডটা আমি আদৌ কীরকম রাখতে চাচ্ছি। ববিনের থ্রেডটা অ্যাকচুয়ালি কীরকম থাকবে সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা যখন মুভিং নাইফ যখন থ্রেডটাকে কেটে নিয়ে যাবে তখন আমার ববিনের থ্রেডটা কোন অবস্থানে থাকবে। তো এই সেটআপটা একটু দেখে নেন। আমার মেশিনটা যখন হচ্ছে আমার এই ববিনের থ্রেডটাকে এভাবে ক্যাচ করে রাখতে পারবে তখন হচ্ছে আমার মেশিনটা ভালো চলবে। তো এই কাজটাই আমি করতে চাচ্ছি যেন ও খুব শক্তভাবে স্ট্রংলি থ্রেডটাকে ক্যাচ করে রাখতে পারে। তার জন্য আমি যে কাজটা করব এখন হচ্ছে থ্রেড সাপোর্টিং পাত্তি যে পাত্তিটার মাধ্যমে হচ্ছে ও এটাকে ক্যাচ করে রাখে সেটাকে আমরা নেক্সটে দেখব। এখন আমরা এই সেটআপটা দিয়ে একটু চালিয়ে দেখি যেটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা একটু চেক করব, একটু পরপর চেক করতে হয়। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এগুলো করতেছি। আপনারা যখন কাজ করবেন তখন হচ্ছে আপনারা এই কয়টা কম্পোনেন্টস খুব দ্রুত চেক করে নেবেন। হ্যাঁ, সব কয়টা তো আপনার খোলার প্রয়োজন হবে না, জাস্ট উপর থেকে দেখলেই বুঝতে পারবেন। আমি তো আপনাদেরকে সেটআপগুলো বলে দিচ্ছি কিভাবে হচ্ছে আপনি এটাকে সেট করবেন। তো দেখুন এটা এরকম চলবে, আবার হচ্ছে সমস্যাও করবে। হ্যাঁ, মেশিনটা এই যে দেখুন এখনই সেলাই ধরেনি। তার মানে কি আমি দুইবার কাজ করছি, তৃতীয়বারের বেলা এটা কাজ করেনি। আমার ববিনের সমস্যা থাকতে পারে, আপনার ববিনের কারণে এরকম হইতে পারে, ববিনের সুতা টাইট থাকলে। তো আমি বারবার এটাকে ট্রাই করতেছি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর জন্য। তো এখন আমরা যে কাজটা করব, হ্যাঁ আমার এই সমস্যাটা সমাধান করতে হবে। তো এটা সমাধান করার জন্য আমি এখন যে কাজটা করব তা হচ্ছে আমার পিকার সেটআপ দেখেছি আমরা, হ্যাঁ ক্যাম টাইমিংয়ের সেটআপটা আমরা জানি। তারপর আমরা পিকারটাকে আরেকটু অ্যাডজাস্ট করে দেখব। তো অ্যাকচুয়ালি অ্যাডজাস্টমেন্টটা থাকবে পিকারের এরকম, এই ডায়াগ্রাম অনুযায়ী আপনি দেখে নেবেন। প্রয়োজনে একটা স্ক্রিনশট নিতে পারেন। এই পিকারের মাধ্যমে হচ্ছে আমার ববিনের থ্রেডটাকে ও রিলিজ করে, ববিনটাকে কোন জায়গায় স্টপ করতে হবে নাইফ কাটিংয়ের সময় সেই কাজটাও করে। তো পিকারটা খুবই গুরুত্বপূর্ণ সেটআপ, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। পিকারের সেটআপটা আপনি এইভাবে হচ্ছে সুন্দর করে নেবেন চেক করে ডায়াগ্রাম অনুযায়ী। আমি বিস্তারিত বলতেছি না, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগতেছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এখন আমরা এটাকে থ্রেড সাপোর্টিং পাতির যেই মেইন কাজটা আমরা যে কারণে হচ্ছে এতগুলো
কম্পোনেন্টস চেক করেছি, হ্যাঁ, ছোট একটা পাতির কী কাজ করতে পারে, কতটুকু ক্ষতি করতে পারে আমাদের, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমরা যেই পাতিটা এটাকে চেঞ্জ করব না, এই পাতিটাকে আমরা রিপেয়ারিং করব। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে পাতিটা খুলে দেখাবো। তো এই হচ্ছে আমার পাতিটা। এই পাতিটার কারণে হচ্ছে আমার ববিনের থ্রেডটাকেও ক্যাচ করে রাখতে পারতেছে না। তার কারণ হচ্ছে ওর পাতিটার যে বাসটা, হ্যাঁ, যে কার্ভ ছিল সেই কার্ভটা নষ্ট হয়ে গেছে। সেই বাসটা আমরা একটু দিয়ে দিব এবং এটা দিয়েই চালাবো মেশিনটা, এটা দিয়ে ঠিক করব। তো মেইন যেই সমস্যাটা আমরা পাইছি তা হচ্ছে পাতিটা, এবং ময়লা যদি থাকে আপনার মেশিনে তাহলে কিন্তু আপনার পাতির সাথে, মুভিং নেপের সাথে, ফিক্সড নেপের সাথে, হ্যাঁ, সেট আপগুলো অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকবে না। ময়লার কারণে ও মুভ করতে পারবে না। অবশ্যই মেশিনের এই ক্লিনিংয়ের কাজটা, মেশিন যখন নিডল প্লেট খুলবেন, যখনই ঠিক করবেন তখনই হচ্ছে আপনার মেন দায়িত্ব হচ্ছে ময়লা পরিষ্কার করা। তো এখন হচ্ছে আমরা পাতিটাকে ঠিক করব। পাতিটাই হচ্ছে আমাদের সমস্যা। পাতিটাকে আমরা এই যে এই কার্ভটা আমরা একটু উপরের দিকে উঠিয়ে দিব। তো এই কার্ভটা আমরা উপরের দিকে উঠিয়ে দিলে উপরে হচ্ছে ফিক্সড নেপের সাথে ও প্রেসারে থ্রেডটাকে ধরে রাখবে। তো একটা সুন্দর করে প্লাস দিয়ে আপনি এইভাবে উপরের দিকে প্রেস করে দিবেন। আপনি বুঝতে পারবেন যে কতটুকু নষ্ট হয়ে গেছে বাসটা, হ্যাঁ, যেহেতু আপনি মেনটেনেন্সের কাজ করেন এবং আপনার এই পাতি চেঞ্জ করেন। নতুন লাগাইতে পারেন, আপনি নতুন একটা ইনস্টল করে দিলেও কোনো সমস্যা নেই। তবে এটা যেহেতু ঠিক হবে, আমি নতুন ইনস্টল করতেছি না, আমি চেষ্টা করতেছি এটা দিয়ে আমি মেশিনটাকে রান করে দেখানোর জন্য। তো আমি এটা এখন ইনস্টল করব। এটা ইনস্টল করা ডায়াগ্রামটা এরকম, আপনি এইভাবে চেক করে ইনস্টল করে নেবেন। প্রয়োজনে এই ডায়াগ্রামগুলো আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং আপনি জুম করে দেখে নিতে পারেন যে সেটআপটা আসলে কীরকম থাকবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে থ্রেড সাপোর্টিং পাতির সেটআপ আপনার না হলে মেশিন ভালো চলবে না। আমরা এই সমস্যাটাই কন্টিনিউ করি, হ্যাঁ। তো মেইন কাজটা হচ্ছে আমাদের এই ছোট একটা পাতির যে কাজটা, সেই কাজটা আমাদেরকে জানতে হবে। তো যথারীতি আমরা যখন হচ্ছে ফিক্সড নাইফ সেট আপ করবো, আমি পূর্বের ন্যায় আবারও মনে করিয়ে দিচ্ছি, মুভিং নাইফের ছিদ্রের মাঝখানে মুভিং নাইফের যে হোল আছে সেই হোলের সেন্টারে কিন্তু আমাদের এই ফিক্সড নাইফটা সেট আপ হবে। ফিক্সড নাইফের ডায়াগ্রামও আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা এগুলো চেক করে নেবেন কিভাবে হচ্ছে এটা থাকবে। তো এটা 100% এরকম আপনি মিলাবেন, দেখবেন আপনার মেশিন এক চান্সে ওকে হয়ে যাবে। এই জিনিসগুলো খেয়াল করবেন। অনেক সময় আমরা থ্রেড কাটে না, একটু অ্যাঙ্গেল করে দেই, হ্যাঁ। তো মেইন যেই সেটআপ, এই সেটআপে আপনাকে চলে আসতে হবে, যেহেতু আপনার মেশিনটা থ্রেড ক্যাচ করতেছে না। তো আগে এই সেটআপটা সেট করার পরে প্রয়োজনে আপনি অন্য কাজটা পরে করতে পারবেন। তো এর জন্য আপনি ফিক্সড নাইফও নতুন ইনস্টল করতে পারেন। ফিক্সড নাইফ শার্প দিলে অনেক সময় ছোট হয়ে যায়, তখন ফিক্সড নাইফ নতুন লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। এখন আমি চেক করে নিচ্ছি আমার মেশিনটা যে সব কিছু ঠিক আছে কিনা। দেখুন এরকম হচ্ছে আমারটা। এখন একটু শক্ত আছে এবং টাইট হয়ে আছে, এটাকে খুব সুন্দর অবস্থানে আছে। এইভাবে হচ্ছে আপনারা এটাকে সেট করে নেবেন। এরকম যদি থাকে তাহলে আপনার মেশিন ভালো চলবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।